আসসালামু আলাইকুম, আমি সাদাম মোটরস থেকে বলছি। এক বড় ভাই আসছে ওনার মোটরসাইকেলটি কার্বন স্টিকার করার জন্য। তো আমরা অলরেডি ট্যাঙ্ক প্যাড করে ফেলেছি, এখন আমরা সামনের অংশ করছি, ফুল কার্বন করে দেব এই মোটরসাইকেলটি। জিক্সার গাড়িটির লুকটি পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। এছাড়া আমাদের এখানে স্টিকার এবং পলি করা হয়। এছাড়াও পেয়ে যাবেন বিভিন্ন ধরনের অরিজিনাল পার্টস অ্যান্ড অ্যাক্সেসরিজ, বিভিন্ন ধরনের হেলমেট, এবং আমরা মাস্টার সার্ভিসিংও করে থাকি। সো আপনারা যারা স্টিকার এবং পলি করতে চাচ্ছেন অথবা অন্যান্য জিনিস নিতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে, অথবা সরাসরি আমাদের এখানে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হলো সাদ্দাম মোটরস, বাইক মাস্টার, উত্তরা নর্থ টাওয়ারের পিছনে, হাউস বিল্ডিংয়ের পিছনে বিজিবি মার্কেট। এখানে এসে আমাদের কল দিতে পারেন অথবা সাদ্দাম মোটরস আর জিজ্ঞাসা করলেই যে কেউ বলে দিবে। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ সবার সাথে বড় দেখা হবে।